আচ্ছা, নব নিয়ে আমি বলছি। নব, এখন নব নিয়ে বলেন কখন কল দেওয়া শুরু করবে। নব, যতটুকু আমি শুনেছি, নব হচ্ছে নেক্সট মান্থের ফার্স্ট উইকের দিকেই কল করার কথা। যদি এদিক সেদিক না হয় তাহলে তো সেকেন্ড উইক হয়ে যেতে পারে, বাট ফার্স্ট উইকই সম্ভাবনা, পসিবিলিটি বেশি, যেটা আমাকে বলা হয়েছে আর কি। আচ্ছা, তো নবর ক্ষেত্রে যেটা হবে, দেন আমরা আবার শুরু করি নবরটা। নব হচ্ছে সিভি স্ক্রিনিং। সিভি স্ক্রিনিং হয়ে যাওয়ার পরে স্ক্রিনিং টেস্ট, যেটা স্ক্রিনিং টেস্টে হাইট, ওয়েট অ্যান্ড ভিজিবল মার্কস এগুলো দেখা হয়। ভিজিবল মার্কস দেখার পরে এটাতে তোমরা যদি সিলেকশন পেয়ে যাও তাহলে তোমাদের রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টের পরে তোমাদের হচ্ছে ফাইনাল ভাইবা। ফাইনাল ভাইবা হয়ে গেলে দেন হচ্ছে মেডিকেল টেস্ট। মজার বিষয় হচ্ছে নোভোয়ারে কোনো গ্রুপ ডিসকাশন হয় না। নোভোয়ারে গ্রুপ ডিসকাশনটা হয় না। আর রিটেনের ক্ষেত্রে যেটা আছে, তোমার একই সেম টাইপের কোশ্চেন, ইংলিশ, আইকিউ টেস্ট, গ্রামার, প্রিপোজিশন, ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক, শর্ট প্যারাগ্রাফ, এগুলোই লিখতে দিবে। এটাই, এই হচ্ছে নবর পরীক্ষার স্টেপগুলো, নবতে যেভাবে ইন্টারভিউগুলো হয়। আপু সুইমিং পারি না। সুইমিং পারি না, ঠিক আছে, পারতাম না, পারি না, এটা একটা জিনিস। বাট জব হলে অবশ্যই পারতে হবে, তোমাকে সময় দেওয়া হবে, তুমি ট্রেনিং, তুমি সুইমিংটা ট্রেন করে নিবা নিজেকে, সুইমিং কিভাবে করতে হয় সুইমিংটা শিখে নিবা, সমস্যা নেই। অলি ভাইয়া, আপনার যদি, আপনার দেখতেছে অনেক কমপ্লেন, অনেক কমপ্লেন যে ছেলেদের ব্যাপারে বলে। আমি ছেলেদেরকে নিয়ে আসছিলাম এখানে, আপনারা তখন কেউ কিছু জিজ্ঞেস করেননি। জিজ্ঞেস করতে হবে তো, তাই না? না, ছেলেদের ব্যাপারে কি বলবো, এখানে দেখা যাচ্ছে যে ছেলেদের বিষয়টা আসলে মানে মেয়েদের সঙ্গেই মিলে যায়। ক্রু বলতে আমরা কি বুঝি? ক্রু বলতে কিন্তু একটা ছেলে মেয়ে বোধ, আমরা ক্রু মিনস হচ্ছে ছেলে মেয়ে বোধকেই বোঝানো যায়। আমরা কিন্তু মেনশন করি না এটা ছেলে এটা মেয়ে, আমরা বলি এটা ক্রু। সো এটা আগে থেকেই শিখতে হবে। আপনি তো বলেছেন যে আপনি ট্রেনিং করেছেন, এই জিনিসটাও তো জানা উচিত না ভাইয়া? ছেলে মেয়ে বোধ সমান এখানে, কারো কাজ যে কম কারো কাজ বেশি তা না, সেম কাজ সবার জন্য। এবং ক্রু মিনস ছেলে মেয়ে বোধ। ওই ইন্টারভিউতে কেমন ড্রেস বা কেমনভাবে রেডি হয়ে যাব? তুমি প্যান্ট শার্ট পরে লাইট মেকআপ করে যাবা, অবশ্যই দেখতে সুন্দর লাগে এরকম। আমরা সবই দিব, আইলাইনার দিব, মাস্কারা দিব, দেন হচ্ছে কি লিপস্টিক দিব, ব্লাশন দিব, সুন্দর করে আমরা গ্রুমিং করব, বাট কোনোটা যেন ওভার কিছু না হয়ে যায়। আর তোমাদের অবশ্যই কোয়েশ্চেন থাকলে কমেন্টস বক্সে আমাকে জানিয়ে দিবা কি কি কোয়েশ্চেন আছে, আমি সেগুলো রেডি করে আবার আসবো, কোনো সমস্যা নেই। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে, সবাই ভালো থেকো, এবং অবশ্যই সুস্থ থাকতে হবে, বিকজ সামনে ইন্টারভিউ আছে, তাই না? তো আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, এবং আমার জন্য দোয়া করবে, আমি তোমাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।